আছে? হ্যাঁ আছে। কোথায় পুরো আয়ার সেন্সর কই? কোন জায়গায় আর রিমোট তো আছে, রিমোট লাইট জ্বলছে। হ্যাঁ লাইট তো জ্বলছে। দেখি তো আমার একটা ভিডিও সুন্দর আছে। দেখি ধরো এই যে হেডারে লাগানো থাকি জলদি দেখি তো ওই সাইডে আমি একটা ভিডিও করি। এটা লাগে পাওয়ার দিতে আমি এটা লাগালে তারে আসবে ওটা লাগালে তখন পিসি এটা লাগাইছেন এটা লাগাই দিলে তখন পিসি থেকে সেন্স হবে না মানে এইটা তুমি আমি বলি এটা এটা লাগালে না না এটা লাগালে তোমার এই গ্যাসিং এর সাথে মানে এটা লাগালে তুমি এটা দিয়ে সেন্স করবে আলাদা হবে আর এখন যে লাগানো আছে এটা তুমি কিছু ভিতর থেকে সেন্স করবে ভিডিওর ভিতর থেকে মানে ARGB হিসাবে সফটওয়্যারের মাধ্যমে সফটওয়্যার মাধ্যমে সফটওয়্যার মাধ্যমে চকলেট খায় না ওখানে যখন লাগানো ছিল সেখানে তো নীল কালার ছিল সম্পূর্ণ ভাই। একটু গুলা খায় না তখন এই যে এটা লাগানো ছিল কন্ট্রোলার লাগানো ছিল কন্ট্রোলার দিয়ে কালার চেঞ্জ করা ছিল আচ্ছা এটা ও ওইটা লাগালে পরে এটা লাগালে তোমার পিসি দিয়ে চেঞ্জ করতে পারবে। এটা রিমোট রিমোট দিয়ে কত চেঞ্জ করা যাবে ভাই? রিমোট দিয়ে কত রকম চেঞ্জ করা যাবে? ওই যে কালারগুলো দেওয়া আছে এগুলো রেড ইয়েলো আর এই যে গ্রিন এই যে আর এগুলো তো অটো এই মোড স্পিড মানে লাইটের হচ্ছে আচ্ছা মোড আরে ব্ল্যাক আর ব্রাইটনেস এটা হোয়াইট এটা তুমি ওই যে ওরকম ভিডিও দেখো নি যে আচ্ছা এটা মুভি এটা কোন জায়গা নাকি ওটা কিছু দাও না ভাই কিছু ওই যে মুভি দেখো নি ভিডিও দেখো নি ব্যাকগ্রাউন্ডে মুভি সরে মনিটর ব্যাকগ্রাউন্ডে লাইট সেন্স ওরকম কিছু তুমি দেখো আচ্ছা আমি পারি না কেক মেডিসিন এই পাশ থেকে ভিউ গাইস না ইলু গাইস না ভিউ এইদিক সরে আসবে না আরো কোন দিকে এটা এসে এইদিক সরে আসবে এইদিকে এইদিকে সামনে দিকে ওই এই ওই পর্যন্ত হবে এই পর্যন্ত কোথায় দিকে ও আচ্ছা এইভাবে মানে এইটাই র্যামটা যেন দেখা যায় এত মোটামুটি তো আচ্ছা না এটা থাক এটা পরে লাগাবো না লাগাই নেন ওটা কেমন যেন লাগছে কেমন লাগছে র্যামটা ঢুকে যাচ্ছে র্যাম ঢেকে র্যামের উপর তো দিচ্ছি না এখানে ট্যাগ মারি দেবো ট্যাগ মারি দিলে দেখা যাবে না যখন লাইট জ্বলবে তখন সুন্দর লাগবে এখন তো ভালো লাগবে না লাইট জ্বলছে না অফ করে রাখছি টাইম গুলো তো ডিসকাশন নেই আমাদের বন্ধ হয়ে যাচ্ছে ও আচ্ছা ঠিক আছে তো দেন না পরিষ্কার করে নিই নোংরা ছিল ওটাকে কি দিয়ে পরিষ্কার করে দিই এই পর্যন্ত রাখবো আরো একটু এই পাশে সরান মানে আমার হ্যাঁ হ্যাঁ এখানে হ্যাঁ এই আরেকটু এদিকে আমাদের তাহলে একটা মাত্র সরানো যায় একদম একেবারে জীবনে একবার দুইজনের মিলবে অবস্থা না আমি আনতেছি কত কথা আগে কি হয়েছে কি সমস্যা আমার সমস্যা মনে বুঝতে আমার তো সমস্যা এগুলা সব সমস্যা মুরব্বী মানে সব সমস্যা হয় মুরব্বি বলতে থাকে সবাই মিলে দিচ্ছে এটা আরো এদিকে সরানো যাবে না আপনার দিকে মানে এটা আমার দিকে হ্যাঁ হ্যাঁ আর এইভাবে দেখো দেখি ভাই আমার হাত দিকে এইখানে কিসের সাউন্ড কানে আসবে কি করে সেটা ভাবিস একবার ওই যে ইসে পিসির মনিটরের স্পিকার আছে স্যার মনিটরের স্পিকার আছে তো সাউন্ড কেমন মোটামুটি একটা আসবে তো একদম দাম কত পুরো ডেস্ক না লাগাতে না সিডোর লাগাইতে আরো দেখেন তো
বাসের সাথে কানেকশন এটার দাম কত? ও তো মানে এই যে হেডে লাগানো আচ্ছা একটু কালারটা চেঞ্জ করেন তো কোনোভাবে। আচ্ছা ঠিক আছে, ব্যস্ত সমস্যা নাই। আমি সারা থাকতে একটা জিনিস দেখি। না আমরা থাকতে এইগুলোর দাম কত ভাই? এইগুলোর দাম 400 টাকা একটা 400। এই মনিটরের মাঝে মাঝে বলা লাগে মনিটর একটু আচ্ছা ওই ইয়ে এলো নাই আরো ডিজাইন আছে তো দেখান ভাই কি যাও তুমি কোন যাও বলতে আমাদের একটা মাউসটা কয়টা দেখেন সব বের করে দে ভাই, সব বের করে যা আছে সব বের করে। না না ওইটা দাম মেলো না। লাইট হয় লাইট ওটার ভিতরে লাইট হয় হ্যাঁ এই পাশে লাইট, আমি সেদিনকে অনলাইনে দেখলাম ওইটা। আমি দেখে ভাবতেছি এটার ভিতরে লাইটিং এ দেন এই লাইটিং গুলো না ওইটা লাইটিং এর দাম কত?